কিভাবে ওয়েল্ডিং করতে হয় 1 piece, সেটাই আপনাদের 2 সামনে আজকে piece, তুলে ধরলাম। 3 piece, 4 কেমনভাবে আমরা piece, ওয়েল্ডিং করেছি 5 piece, এবং 6 কোথায়, piece. কোথায় ওয়েল্ডিং করেছি সেগুলাই আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা করলাম। আ বি উম পাইপ যেমনি নেব তার ভিতরে এখানে কেবলের ট্রাই চলে গেছে, কেবল ট্রে Some যার 7 ভিতরে piece, কেবল আছে, 8 যার জন্য piece, আমরা পাইপটাকে সুন্দর করে 9 ব্যান্ড piece, 10 করে piece, রুমের ভিতরে ঢুকিয়েছি এবং প্রত্যেকটা 11, ব্যান্ডকে 12 piece পাইকা ঝালাই করতে হয়েছে। outside finish. রুমের ভিতরেও ঝালাই করতে হবে কয়েক জায়গায়। Inside কারণ the কাজটা সুন্দর করে দেখানোর Japla, জন্য এগুলা করা হয়েছে আরকি। first time finish. ইনডোর অলরেডি